আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আপনাদের সাথে চিকেন র্যাপের একটা সহজ রেসিপি শেয়ার করব। সকালের নাস্তায় বা বিকালের নাস্তায় আপনি খেতে পারেন। আমি আমার হাজব্যান্ডের জন্য বিকালের নাস্তায় তৈরি করেছি। সে অফিস থেকে এসে সন্ধ্যায় এটা খেয়েছে। তো একটা হেলদি নাস্তা বলতে পারেন আপনারা। তো চিকেন র্যাপের জন্য আমি ফার্স্টে চিকেন একটু ভেজে নিচ্ছি। মুরগি মাংস আমি একটু লবণ এবং গোলমরিচ দিয়ে এপিট করে ভেজে নিব। তারপর ছোটো ছোটো টুকরা দিয়ে নিব। ফ্রোজেন করা গাজর এবং ক্যাপসিকাম ছিল আমার ফ্রিজে, সাথে কাঁচা পেঁয়াজও ছিল। এগুলো সব আমি একটু হালকা বাটার দিয়ে ভেজে নিচ্ছি। ফার্স্টেই বাটার দিয়ে নিয়েছি ফ্রাই প্যানে, তারপর চিকেনটা ভেজে নিয়েছি সাইডে। ফ্রোজেন গাজর, ক্যাপসিকাম, কাঁচা পেঁয়াজ আমি ভেজে নিচ্ছি। আরও সবজি থাকে আমার ফ্রোজেন, কিন্তু বেশিরভাগ সময় ক্যাপসিকাম আর গাজরটাই থাকে। তো সামনে শীত আসতেছে, শীতে দেখা যাবে যে আরও সবজি আমি ফ্রোজেন করে রাখবো, তো সেগুলো আমি অ্যাড করি। তো এই তো আমি এগুলা এপিট করে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে আমি একটা চপিং বোর্ডে নিয়ে এগুলো একটু কুচি করে নিব। তারপর আমি রেডি রুটি নিয়ে নিচ্ছি। আমি এটা দিয়ে আগে একটা রেসিপি তৈরি করেছি, সেটা খেয়েছি, ওইটাও আপনাদের সাথে শেয়ার করেছিলাম। তো এটা তো চিকেন র্যাপ। চিকেন র্যাপটা সাধারণত এইভাবেই রেডি দিয়ে রুটি দিয়ে তৈরি করে। আপনারা চাইলে বাসায় এটা রুটি তৈরি করে নিতে পারেন পাতলা করে। তো আমি এই সবজি এবং চিকেনের মধ্যে মেয়োনিজ দিয়ে দিব। এটা আমার ঘরের তৈরি মেয়োনিজের রেসিপি আমার ইউটিউব চ্যানেলে আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এখানে আমি একটা এক্সট্রা জিনিস অ্যাড করেছি, সেটা হলো আমি মেয়োনিজে অনেক সময় মাস্টার সসটা ইউজ করি। তো এবার আমি এক্সট্রা কোনো মাস্টার সস অ্যাড করিনি, না করে আমি সয়াবিন তেলের সাথে সরিষার তেলটা মিক্সড করে দিয়েছি। যাই হোক, তো এখানে আমি একটু টক দই, একটা র্যাপের মধ্যে টক দই ইউজ করব, সেটা আমি খাবো। আর আরেকটা র্যাপে টক দই ছাড়া, ওইটা আমার হাজব্যান্ডের জন্য। তো তৈরি করা সবজি আর চিকেনটা আমি দিয়ে দিচ্ছি। তার আগে আমি র্যাপের মধ্যে একটু টমেটো কেচাপ দিয়ে নিচ্ছি, দিয়ে ভালো মতো স্প্রেড করে দিচ্ছি, আপনারা দেখতে পারতেছেন। দিয়ে তারপর আমি যে সবজিটা এবং চিকেনটা রেডি করে রেখেছিলাম সেটা দিয়ে দিব, দিয়ে আমি র্যাপ করে নিব। এটা অনেক হেলদি, কারণ এখানে আমি শুধুমাত্র একটু বাটার ইউজ করে আমি এটা ভেজে নিয়েছি। এবং আপনারা চাইলে মেয়োনিজটা ডিম ছাড়াও তৈরি করতে পারেন এবং তেল ছাড়াও আপনারা তৈরি করতে পারেন। সেটা যদি আপনারা চান, ওইটা রেসিপি আমি শেয়ার করব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।